দেখি তো ফোনে সারাদিন ভরে এত কার সাথে কথা, হ্যাঁ? কোনো গার্লফ্রেন্ড আছে নাকি? তাই না? এক্সেস করছেন না আপনি? কি করছেন এটা আপনি? এই যে এই কারণে তোমাকে আমার এত ভালো লাগে। তুমি রাগলে অনেক কিউট লাগে তোমাকে। দেখুন আপনি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছেন। আপনার লজ্জা শরম থাকলে আপনার কিন্তু আমার সামনে আসার কথা না। ঠিক আছে, এখন যত চিৎকার করার করে ফেলো। তারপর বিয়ের পর আমি তো চিৎকার করবো, তাই না? বিয়ে না? বিয়ে আমি ঠিকই করব। তো যাকে করার তাকেই করতেছি আমি। ওয়েট। হ্যাঁ মা, মা আমার জন্য তোমার পাত্রী রেডি। রেডি করো সবকিছু, আমি ওই পাত্রীকে বিয়ে করছি। হ্যাপি?